প্রিয় মৌ, কেমন আছো? তোমার নামটা লিখতে চেয়ে হাতটা কেঁপে উঠলো জানো। কতদিন তোমায় লিখি না মৌ, আমার মৌ। সত্যি করে বলো তো, তুমি কেমন আছো? যেদিন তোমায় প্রথম দেখেছিলাম এই প্রশ্নটাই করেছিলাম, মনে পড়ে? তোমার সে কি লজ্জা, একটু লজ্জাতেই তুমি লাল হয়ে যেতে। তখন আমি 2 ঘন্টা তোমার মুখ পানে তাকিয়েছিলাম, একটি বারও তুমি তাকালে না। তুমি তো আমায় চিনতে মো, কত রাত আমরা লুকিয়ে ফোনে কথা বলেছি, কত শত চিঠি আদান প্রদান হয়েছে আমাদের মাঝে। আসলে লেখার মানুষ একজন, কথা বলার মানুষ একজন, আর রক্ত মাংসের মানুষ সম্পূর্ণ ভিন্ন একজন, একজন ভিন্ন মৌ, তাই না? আমাদের থেকে ভালো বোধ হয় আর কেউ জানে না এটা, মনে পড়ে? মৌ, যেদিন আমি প্রথম ফোন করেছিলাম তোমাকে, খুব সাহস করে কাজটা করেছিলাম, তোমাদের TNT-র নাম্বারটা নিয়েছিলাম তোমারই এক বান্ধবীর কাছ থেকে। তোমার গলায় প্রথম যখন হ্যালোটা শুনলাম, মনে হয়েছিল বোধহয় কোনো শিশুর সাথে কথা বলছি। মৌ, আমার মৌ, তখন তুমি খুব ছেলে মানুষ ছিলে জানো। আস্তে আস্তে সব কিছুই কেমন পাল্টে যায়, একসময় ঠিক উল্টোটা হয়ে গেল। আমি হলাম শিশু আর তুমি হলে অভিভাবক। মেয়েরা খুব দ্রুত বদলায় মৌ। তোমায় আমি সবচেয়ে কাছ থেকে বদলে যেতে দেখেছি। আমার বাবা মায়ের সাথে থাকাটা তোমার কখনো পছন্দ ছিল না জানি, এও জানি তোমার স্বপ্ন ছিল ছোট্ট একটা চিলে কোঠার, দুটো মানুষের ছোট্ট একটা সংসারের। আমিও বা কি করতাম মৌ, বাড়ির বড় ছেলে যার অসংখ্য দায়িত্ব। তুমি কি সেদিন প্রথম ভেঙেছিলে, যেদিন 8 জনের ভরা সংসারে তোমায় তুলেছিলাম মৌ, আমার মৌ? কিচ্ছু তো বুঝতে দাওনি তখন, সে অম্লান হাসি, মিষ্টি মুখ, সবাইকে আপন করে নিয়েছিলে খুব সহজে। আমি ভেবেছিলাম তুমি তোমার স্বপ্নের কথা ভুলে গেছো, বুঝিনি সেখানেই ভাঙনের শুরু। বিয়ের আগে তুমি কখনো রান্না করনি জানতাম, তবু ধীরে ধীরে সংসারের এত দায়িত্ব কাঁধে নিয়েছিলে নির্ধিদায়। মৌ, সবাই তোমার প্রশংসা করতো জানো, গর্বে আমার বুকটা ভরে যেত। বুঝিনি সেখানেও তোমার ভাঙনের সুর ছিল, গান শোনা, আবৃত্তি করা, রাত জেগে গল্পের বই পড়া, চোখ ভাসানো, সব ছেড়ে দিলে তুমি। আমি ভাবলাম সংসারী মেয়ে, মন প্রাণ ঢেলে সংসার করছো, হঠাৎ এমন কেন হলো? মৌ, তুমি ভালো ছবি আঁকতে মৌ, গুনগুন করে গাইতেও পারতে বেশ। এগুলো ঠিক কবে থেকে বন্ধ হতে শুরু হয়েছিল তা আমার মনে নেই, মনে নেই ঠিক কবে থেকে তুমি রক্ত মাংসের মানুষ থেকে কাঠ পাথরের মানুষ হতে শুরু করেছিলে। তোমার এত অভিমান, কিছু বুঝতেও দাওনি কখনো মৌ, আমার মৌ। ভালোবাসাও কি শুকিয়ে গিয়েছিল ততদিনে, নাকি তুমি গলা টিপে মেরে ফেলেছিলে তাকে?
একই ছাদের নিচে একই বিছানায় দিনের পর দিন থেকেও কিচ্ছু বুঝতে দাওনি। আমার খুব ছোট ব্যবসা তখন, অথচ সংসার ভরা মানুষ, কারো লেখাপড়া, কারো ঔষধ, কারো হাত খরচ, এসবের মাঝে তোমার প্রয়োজনটা ভুলেই গিয়েছিলাম নিজের অজান্তে। তোমার খুব বেড়াতে যাওয়ার শখ ছিল, তোমায় আমি প্রতিজ্ঞাও করেছিলাম বিয়ের পর প্রতি বছর বেড়াতে নিয়ে যাব। মৌ, আমার মৌ, আমি ভুলেই গিয়েছিলাম জানো, তুমিও তো মনে করিয়ে দাওনি কখনো। আমি কি তোমার পর ছিলাম মৌ? আমি এতটাই পর ছিলাম, আমাকে একবার তো বলতে পারতে। একটা সময় আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম জানো, সারাদিন ছোটাছুটি, ব্যবসা, বাবা মা, ছোট ভাই বোন, কত চিন্তা মাথায়, সবাইকে দাঁড় করাতে হয়। মনে মনে ভাবতাম মৌ আছে আমার সঙ্গে, সব বিপদে আপদে তুমি শক্ত করে আমার হাত ধরতে, তোমার গয়না পর্যন্ত দিয়ে দিয়েছিলে অভাবের সময়। বাবা মায়ের একমাত্র সন্তান ছিলে তুমি, খুব আদরে মানুষ হয়েছিলে, ভালোই বাসতে খুব তাদের। বিয়ের আগে সব সময় বলতে বাবার জন্য এটা করব, মায়ের জন্য ওইটা করব। আমাদের তখন অভাবের সংসার, নিজেদেরই আশ্রয় সংকট, গেস্টরুম তো স্বপ্ন, তোমার সব শখ অপূর্ণ রয়ে গেছে মৌ, আমার মৌ। তখন কিচ্ছু বুঝিনি আমি, তোমার নিষ্পাপ হাসি দেখে তোমার দুঃখকে চিনতে পারিনি। আমার চোখের সামনে তুমি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছো মৌ, আমি কিচ্ছু বুঝিনি, আমি কিচ্ছু বুঝিনি। আরো কত কি তুমি ভালোবাসতে, রাত জেগে তারা দেখা, বৃষ্টিতে জানালার গ্রিল ধরে ঘন্টার পর ঘন্টা পার করা, অলস সন্ধ্যাতে চায়ের কাপে তুমুল আড্ডা, মাঝে মাঝে বন্ধু বান্ধব নিয়ে দূরে পিকনিক, এসবের কথা ভুলে গিয়েছিলে তুমি, নাকি আমি তোমায় ভুলতে বাধ্য করেছিলাম মৌ? মৌ, এত ত্যাগ তুমি কেন করেছিলে বলো তো, আমাকে খুশি করতে নাকি নিজেকে দুঃখ দিতে? তোমায় কখনো বুঝিনি, তোমায় কখনো বুঝিনি। আজ তুমি কোথায় আছো মৌ, কেমন আছো? খুব জানতে ইচ্ছে করে জানো, আমার জন্য অনেক করেছো তুমি, তোমায় কখনো কিচ্ছু হতে দেইনি। তুমি থাকতে আমি তোমায় বুঝিনি, চিনেছি তোমাকে বেশ দেরিতে, বেলা শেষে।